আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি কানেক্টার্সের আমাদের সেকেন্ড ক্লাসে। আজকের ক্লাসেও আমরা প্রথম ক্লাসের মতো বরাবরের মতো তিনটা কানেক্টার্স মহা গুরুত্বপূর্ণ কানেক্টার সলভ করব এবং কানেক্টার্স নিয়ে আপনাদের জীবনের যত দ্বিধা ছিল, ভয় ছিল, সবগুলো আমরা কাটিয়ে ওঠার চেষ্টা করব ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। আমি আব্দুল্লাহ সাদমান DU আপনাদের সঙ্গে বরাবরের মতো আছি আপনাদের আস্থার জায়গাতে, এবং আশা করছি পুরো ক্লাসটা দেখবেন এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন এবং এই ক্লাসটি আপনার ভালো লাগতে বাধ্য। প্রথম যেটি আছে কানেক্টার্সের প্যাসেজটা, এটা হচ্ছে কলেজ ক্যান্টিন নিয়ে। অর্থাৎ একটা কলেজ ক্যান্টিনে মূলত কী হয়, একটা কলেজ ক্যান্টিন কেন গুরুত্বপূর্ণ, এটা নিয়ে তৈরি করা। তো চলুন শুরু করি। প্রথমে আছে আওয়ার কলেজ ক্যান্টিন ইজ দ্য মোস্ট সিগনিফিক্যান্ট ড্যাশ দ্য বিজিয়েস্ট প্লেস ইন দ্য কলেজ। দেখেন ড্যাশের দুই পাশে দুইটা কথা আছে, একটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট, একটা হচ্ছে বিজিয়েস্ট প্লেসড। তার মানে দুই পাশে দুইটা অ্যাডজেক্টিভ, সিগনিফিক্যান্ট, বিজিয়েস্ট। তাইলে দুই পাশে দুইটা অ্যাডজেক্টিভ থাকলে, একই জাতীয় ওয়ার্ড থাকলে তাদেরকে আমরা কী করি, অ্যান্ড দ্বারা যুক্ত করি বা অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা যুক্ত করি। তাহলে অ্যান্ড দিয়ে আপনি যুক্ত করেন। আওয়ার কলেজ ক্যান্টিন ইজ দ্য মোস্ট সিগনিফিক্যান্ট অ্যান্ড দ্য বিজিয়েস্ট প্লেস ইন দ্য কলেজ। একদম ম্যাজিক হয়ে গেল কিন্তু। ইট ইজ দ্য প্লেস ড্যাশ এভরি স্টুডেন্ট পেইস অ্যাট লিস্ট 1 or 2 ভিজিটস এ ডে। এইটাই হচ্ছে সেই জায়গা যেখানে স্টুডেন্টরা কী করে, এক অথবা দুইবার দিনে হাজিরা দেয়। তাহলে ইট ইজ দ্য প্লেস হয়ার, তাই না? ইট ইজ দ্য প্লেস, ইট ইজ দ্য হাউস থাকলে আমরা সবসময় কী করি, হয়ার ব্যবহার করি। তাহলে ইট ইজ দ্য প্লেস হয়ার এভরি স্টুডেন্ট পেইজ অ্যাট লিস্ট 1 or 2 ভিজিটস এ ডে। এটা সেই জায়গা যেখানে স্টুডেন্টরা একবার অথবা দুইবার দিনে কী করে, এসে ঘোরাফেরা করে, এখানে এসে বসে। ড্যাশ দ্যাট ডু নট জাস্ট টু হ্যাভ এ টেস্ট অফ সাম ডেলিকেসিস। শুধুমাত্র খেতে নয়, কি করতে, and that do not just to have a taste of some delicacies, শুধু খেতেই নয়, dash to brush himself or herself with up with the latest information। তাহলে কি হতে পারে, but also, অথবা এখানে not only ও দিতে পারে, not only that to, যেহেতু দ্যাট আছে জন্য আমি অ্যান্ড দিয়েছি আর নট অনলি ব্যবহার করিনি, নট অনলি দিতে পারে, নট অনলি দ্যাট টু, নট জাস্ট টু হ্যাভ টেস্ট অফ সাম ডেলিকেসিস, বাট অলসো টু ব্রাশ হিমসেলফ। তারপরে যা আছে রিয়েল ড্যাশ বেসড অন সাম রুমর, মানে ইনফরমেশনটা কী হতে পারে, রিয়েল হতে পারে অথবা রুমর বা গুজব হতে পারে। তাহলে অর দিব, রিয়েল অর বেসড অন সাম রুমর। ওকে, চলে যাচ্ছি পরের অংশে। এফ নাম্বারে ড্যাশ দেয়ার ইজ ফ্রি অ্যান্ড ফ্র্যাঙ্ক ডিসকাশন অফ ভেরিয়াস টপিক্স। অ্যাজ হতে পারে বা দাস হতে পারে, দাস দেয়ার ইজ। অ্যাজ দিব না, কারণ অ্যাজ সাধারণত একটা, যদি এইটার পরে কমা থেকে আরেকটা অংশ থাকে সেক্ষেত্রে আমরা অ্যাজ দিই, তাহলে এখানে দাস দেন। দাস দেয়ার ইজ ফ্রি অ্যান্ড ফ্র্যাঙ্ক ডিসকাশন অন ভেরিয়াস টপিক, বিভিন্ন টপিকে মুক্ত আলোচনা হয়। ড্যাশ ডিসকাশন ক্যান সেন্টার অন সাম পলিটিক্যাল অর ইকোনমিক ম্যাটার অলসো। কোনো সময় এটা এরকম হতে পারে, তাই না? কোনো সময় ডিসকাশন হয় হচ্ছে রাজনৈতিক অর্থনৈতিক বিষয় নিয়েও। তাহলে sometimes discussion can center on some political or economic matter also। দেখেন আমি কিন্তু আগে পুরো জায়গাটা পড়তেছি, ড্যাশের আগের জায়গাটা পড়ে আমি সিদ্ধান্ত নিচ্ছি যে আমি ড্যাশে কি বসাবো, এই জন্য আমারগুলো কিন্তু একদম পারফেক্ট হচ্ছে। সো আপনারা কেউ যদি ভাবেন আপনি কনটেক্সটটা ঠিকমতো না বুঝে, লাইনগুলোর অর্থ ঠিকমতো না বুঝে আপনি কানেক্টরসে ফুল মার্ক গেইন করবেন, আপনি কিন্তু বোকার স্বর্গে বাস করছেন। কানেক্টরসে স্টুডেন্টরা একদম তারাই খারাপ করে যারা হচ্ছে ভালোভাবে কনটেক্সট বোঝে না। সো আমার প্রত্যেকটা ক্লাস দেখবেন আমি 20-22টা ক্লাস নেব, কোনো সমস্যা নেই। যদি আপনারা সবগুলা ক্লাস খুব ভালোভাবে করেন, খুব ভালো রেসপন্স করেন, তাইলে আমার দায়িত্ব আপনাকে কানেক্টরসে ফুল মার্ক পাওয়াই দেওয়া, ঠিক আছে? আচ্ছা, ড্যাশ দ্য সিনিয়র স্টুডেন্টস মে ডিসকাস সাম নিউ ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট আর গভর্নমেন্ট পলিসি। কী করে, এই যারা একটু বয়স্ক বা একটু জ্যেষ্ঠ স্টুডেন্ট তারা কি করে, ডিসকাস করে বিভিন্ন সরকারি পলিসি নিয়ে, পৃথিবীর উন্নতি কিভাবে করা যায় এসব নিয়ে তারা কি করে, অনেক ধরনের কথা বলে। তাহলে অনেকেই ডিসকাশন করে, তাদের মধ্যে বিশেষ করে, তাহলে স্পেসিফিক্যালি বা পার্টিকুলারলি কি দিতে পারেন, স্পেসিফিক্যালি অবলিক পার্টিকুলারলি দিয়ে যা আছে তাই। দিস ডাজন্ট মিন ড্যাশ, তার মানে এই নয় যে এখানে খাবার পাওয়া যায় না, তাই না? দিস ডাজন্ট মিন দিলে তাহলে কি দিব, however, this doesn't mean that our college canteen is only a place of discussion. It caters food to the teachers and the students, as well as the students. এটা খাবার সরবরাহ করে কাদেরকে, শিক্ষক এবং শিক্ষার্থীদেরকে। ক্যান্টিনের মূল কাজ তো ওটাই, বাট এর পাশাপাশি কিন্তু ক্যান্টিনে শুধু খাবারই সরবরাহ হয় না, আরও অনেক কাজ হয়, এটাই আমরা দেখতে পাই। আচ্ছা, কি দেখতে পেলেন এবার মিলিয়ে দেন আমার উত্তরের সাথে আপনার উত্তর মিলছে কিনা। যদি হুবহু না মিলে, সিনোনিমাস হয়, সেক্ষেত্রে আপনি ঠিক কিন্তু আপনি কিন্তু হতাশ হবেন না, তাহলে আমার মতো এরকম করে আনন্দ উৎসব করবেন, একটু নাচানাচি করতে পারেন। তাহলে চলে যাচ্ছে পরের অংশটাই, যেহেতু প্রত্যেকটা ক্লাসে 3টা করে কানেক্টরস পড়াবো এবং বলছি যে ধৈর্য খুব গুরুত্বপূর্ণ, ধারাবাহিকতা খুব গুরুত্বপূর্ণ। আমি ধৈর্য নিয়ে যদি একটা ক্লাসে 3টা কানেক্টরস বুঝায়
পড়াতে পারি, একবার পড়াতে পারি, আপনি 3বার ওটা দেখতে পারবেন ক্লাসটা। আবার বলছি ট্রিক্স কীভাবে ইয়ে করবেন, আপনারা আগে নিজেরা এটার উত্তর দেবেন, নিজেরাই অংশগুলোর উত্তর দিয়ে আমার এক্সপ্লেনেশন পরে শুনবেন, আগে থামায় রেখে পজ করে নিজে আগে উত্তর দিবেন, তারপরে ভাইয়ার এক্সপ্লেনেশন 1 by 1 শুনে আপনি উত্তরের সাথে মিলাবেন, তাহলে আপনার কিন্তু একটা পরীক্ষাও দেওয়া হয়ে যাবে একই সঙ্গে, মানে মডেল টেস্ট দেওয়াও হয়ে যাবে। এখন আমরা যেটা নিয়ে করব সেটা হচ্ছে আমরা প্যারাগ্রাফ নিয়ে, এটা একটা প্যারাগ্রাফ নিয়ে কাজ। তাহলে দেখি প্যারাগ্রাফ আর এসের ডিফারেন্সটা কি। ড্যাশ প্যারাগ্রাফ অ্যান্ড এসে হ্যাভ সাম সিমিলারিটিস, তাহলে দুইটা জিনিস, তাই না? অ্যান্ড তো এখানে দেওয়া আছে, তাহলে বোথ ডট ডট অ্যান্ড একটা আমরা জানি যে আছে বোথ ডট ডট অ্যান্ড, তাহলে বোথ প্যারাগ্রাফ অ্যান্ড এসে হ্যাভ সাম সিমিলারিটিস, তাদের মধ্যে কিছু কি আছে, মিল আছে। ড্যাশ দ্য মেন আইডিয়া অফ এ প্যারাগ্রাফ ইজ রিফ্লেক্টেড থ্রু দ্য টপিক সেন্টেন্স, একটা প্যারাগ্রাফের মূল আইডিয়াটা বোঝা যায় কি দিয়ে, টপিক সেন্টেন্স দিয়ে, শুরুর সেন্টেন্স দিয়ে, তাহলে কি দিব, জেনারেলি দ্য মেন আইডিয়া দিলেই হবে। আচ্ছা, সি নাম্বারে আছে ড্যাশ দ্য মেন আইডিয়া অফ অ্যান ইজি ইজ ফোকাসড, দেখেন একবার বললো প্যারাগ্রাফের, তাহলে অপরপক্ষে কথাটা আমরা বলবো, তাই না? তাহলে এসের মূল জিনিসটা কি, থেসিস স্টেটমেন্ট দিয়ে বোঝা যায় যে এসের মূল কাজটা কি, তাহলে দিব অন দ্য আদার হ্যান্ড, কি দিব, অন দ্য আদার হ্যান্ড অবলিক অন দ্য কন্ট্রারি দ্য মেন আইডিয়া অফ অ্যান এসে ইজ focused on through the thesis statement. In a paragraph, the topic sentence is usually located at the beginning of a paragraph. In an essay, the thesis statement is usually located at the last part of the introductory paragraph. একটা introductory paragraph এর শেষে থাকে thesis statement. আচ্ছা, dash the body of a paragraph consists of several sentence. এখানে আবার অ্যাকচুয়ালি বা ইউজুয়ালি দিতে পারেন, যেহেতু মানে বলছে সাধারণত একটা প্যারাগ্রাফ কয়েকটা সেন্টেন্স নিয়ে গঠিত হয়, একটা প্যারাগ্রাফের মূল বডি, মূল অংশটা, তাহলে জেনারেলি বা ইউজুয়ালি বা অ্যাকচুয়ালি এরকম দিতে পারেন, যে কোনো একটা দিলেই হবে। ড্যাশ দ্য বডি অফ অ্যান এসে কনসিস্ট অফ সেভারেল প্যারাগ্রাফস, তাহলে এটার অন দ্য আদার হ্যান্ড তো আমরা একবার দিচ্ছি, অন দ্য আদার হ্যান্ড দিতে পারেন বা অন দ্য কন্ট্রারি দিতে পারেন বা কি দিতে পারেন, হোয়াইল শব্দটা কিন্তু খুব চমৎকার একটা শব্দ, হোয়াইল ব্যবহার করতে পারেন। হোয়াইল দ্য বডি অফ অ্যান এসে কনসিস্ট অফ সেভারেল প্যারাগ্রাফ, একটা এসে অনেকগুলা, কিন্তু প্যারাগ্রাফে একটাই প্যারা থাকবে, কিন্তু একটা এসে বা একটা রচনায় কি অনেক প্যারাগ্রাফ থাকতে পারে, তাই না? এটা ডিফারেন্সগুলো কিন্তু আপনারা আরও ক্লিয়ার হয়ে যাচ্ছেন, ভালো হচ্ছে, মানে কানেক্টার্স পড়তে গিয়ে আপনারা প্যারাগ্রাফ আর এসের পার্থক্যটা বুঝতেছেন। আচ্ছা, অনেকে বলে ইজি, না এসে, এটার নাম কিন্তু এসে, হ্যাঁ, উচ্চারণটা কিন্তু ভালোভাবে মনে রাখবেন। আচ্ছা, ড্যাশ বোথ দেম ডিল উইথ স্পেসিফিক আইডিয়া, ওদের জিনিসপত্র আলাদা হতে পারে, স্ট্রাকচার আলাদা হতে পারে, কিন্তু ওদের আর একটা কী করে, একটা স্পেসিফিক আইডিয়া বা নির্দিষ্ট কোনো বস্তু নিয়ে কথা বলে, তাহলে কি দিব, বাট বোথ অফ দেম ডিল উইথ আ স্পেসিফিক আইডিয়া, কিন্তু দুজনেই কী করে, একটা নির্দিষ্ট বিষয় নিয়ে কাজ করে। ড্যাশ ইন এ প্যারাগ্রাফ দ্য আইডিয়া ইজ ইন এ কম্প্যাক্ট শেপ, তাহলে দিতে পারেন ফর এক্সাম্পল ইন আ প্যারাগ্রাফ দ্য আইডিয়া ইজ ইন এ কম্প্যাক্ট শেপ, একটা প্যারাগ্রাফে আমরা দেখতে পারি আইডিয়াটা একটা বিস্তারিত না হয়ে একটা কম্প্যাক্ট বলতে বোঝাচ্ছে একটা ঘন আকারে থাকে। ড্যাশ ইন অ্যান এসে, তাহলে এখানে কি দেবো, অন দ্য কন্ট্রারি ইন অ্যান এসে দ্য আইডিয়া ইজ ইন অ্যান ইলাবোরেট শেপ, হোয়াইলও দিতে পারেন, একটা বিস্তারিতভাবে থাকে। কম্প্যাক্ট মানে হচ্ছে আপনার চাপিয়ে করা বা ছোটোখাটো করে করা, ন্যারো ডাউন করা, আর ইলাবোরেট মানে হচ্ছে একদম বিস্তারিত করা। ইট ইজ আ গুড অ্যাসপেক্ট অফ এ গুড রাইটার টু ক্ল্যারিফাই হিজ আইডিয়া ক্লিয়ারলি, একটা ভালো লেখকের গুণ কি, সে কি বোঝাতে চাচ্ছে সেটা খুব ক্লিয়ারলি কিন্তু বুঝাতে পারে লেখার মাধ্যমে, মানে তার লেখাটা ভেগ হয় না, পরিষ্কার হয়, তাই তো। হি/শি শুড হ্যাভ সাবজেক্ট নলেজ, এর পাশাপাশি কি থাকতে হয়, তার ওই সাবজেক্ট সম্পর্কে নলেজ থাকতে হয়, তাহলে কি দিব, পাশাপাশি ইংরেজি কি, বিসাইডস। দেখেন ভাই, আমি বাংলা বলতেছি মনে মনে, জিনিসটাকে বাংলা করিনি, কিন্তু আমি বসাইতেছি যে এখানে আসলে কি বুঝতে পারে, আমার বাংলা মাথায় কোনটা আসতেছে, তাহলে ওই অনুযায়ী কানেক্টার্সটা কী হবে, তাহলে বিসাইডস হি/শি শুড হ্যাভ সাবজেক্ট নলেজ। এখন অনেকে মনে মনে বলতে পারে, ভাইয়া আপনি তো হচ্ছে অনেক করছেন বা আপনি হচ্ছে এগুলো পড়ান রেগুলার, এই জন্য আপনার মাথায় আসতেছে, বা আপনার আসলে পরীক্ষার চাপ নাই, পরীক্ষা তো আমরা দিব ভাই, আপনি তো 6-7 বছর আগে দিয়ে আসছেন, এই জন্য আমাদের পরীক্ষার হলে মনে আসবে না। আরে ভাই, তোমার 20-30টা প্র্যাকটিস করো, তারপরে দেখো কীভাবে ঝরঝর করে বের হতে থাকে, তখন তোমার সবচেয়ে ইজি লাগবে কানেক্টার্স, তুমি 2 মিনিটে কানেক্টার্স তুমি অ্যান্সার করে ফেলবা। সো দ্যাটস দ্য কি, জাস্ট প্র্যাকটিস করো ভাইয়ার সবগুলো ভিডিও দেখো। মোরওভার দিতে পারো এখানে, মোরওভার গ্রামাটিক্যাল অ্যাকুরেসি ইজ মাস্ট, এটা দিতে পারো, বা লাস্টলি গ্রামাটিক্যাল অ্যাকুরেসি ইজ মাস্ট, তাহলে গ্রামাটিক্যাল অ্যাকুরেসি বা ব্যাকরণিক শুদ্ধতাও খুবই জরুরি। এখন দেখি কারা কারা সবগুলা উত্তর হয়েছে, একটু মিলায় নাও, এখানে তোমরা থামাই নিতে পারো, আমি যেহেতু খুব দ্রুত এই জায়গাটা পাস করে চলে যাই, বেশি সময় এখানে দেই না, তাহলে তোমরা হচ্ছে উত্তর মিলাবা।
যে কয়টা তোমাদের হলো, এবং তোমরা কমেন্টে কিন্তু সেটা লিখবা যে তোমার হচ্ছে 5 নম্বরে এতগুলো হয়েছে, 6 নম্বরে এতগুলো হয়েছে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা হচ্ছে পরীক্ষা দিয়ে কীরকম কী পাইতেছ, তখন সেই অনুসারে কিন্তু আমি অ্যাসেস করতে পারবো। আচ্ছা, এখন 6 নাম্বারটাতে আমরা দিই। এখানে দেখি যে একটা রাতের বর্ণনা দিচ্ছে বোধ হয়। অ্যাট দ্য ডেড নাইট কুমার ওয়েক আপ হিয়ারিং দ্য সাউন্ড, গভীর রাতে কুমার কী করলো, একটা সাউন্ড শুনে উঠলো, মনে হচ্ছে কোনো ভূতের গল্প। দেখি ড্যাশ হি ওপেন দ্য ডোর অ্যান্ড ওয়েন্ট আউট, সাউন্ড শোনার পরে কী করলে, তারপর সে দরজা খুললো আর চলে গেল, তাহলে কি দিব, দেন হি ওপেন দ্য ডোর, তাই না, দেন হি ওপেন দ্য ডোর অ্যান্ড ওয়েন্ট আউট, দরজা খুলে বাইরে গেল। হি ড্যাশ অ্যাপ্রোচ টু দ্য কাউশেড, গরুর যে ওখান থেকে হয়তো সাউন্ড আসছিল গরুর গোয়াল থেকে, তাহলে হি দেন তো একবার দিছি, তাহলে হি সাইলেন্টলি দিতে পারেন, হি সাইলেন্টলি বা হি কুইকলি বা হি রাশলি অ্যাপ্রোচড টু দ্য কাউশেড, দ্রুত পায়ে সে গেল গরুর গোয়ালের দিকে। ড্যাশ দেয়ার ওয়াজ নো কাউ ইন দ্য কাউশেড, কোনো ধরনের কাউ ছিল না, কি একটা অবস্থা, বাট দেয়ার ওয়াজ নো কাউ ইন দ্য কাউশেড, তার মানে সেখানে কোনো গরু ছিল না। ড্যাশ স্টার্টেড ইয়েলিং ফ্রেন্ডলি, এটা দেখে সে কী করলো, অ্যাজ এ রেজাল্ট হি স্টার্টেড ইয়েলিং, চিৎকার করা শুরু করলো, ফ্রেন্ডলি। ড্যাশ হিজ কাউ ওয়াজ অনলি মিনস টু লিভ, তাহলে সে পাগলের মতো চিৎকার করা শুরু করলো, কারণ অ্যাজ দিতে পারেন, অ্যাজ হিজ কাউ ওয়াজ হিজ অনলি মিনস টু লিভ, কারণ বা বিকজ দিতে পারেন বা অ্যাজ দিতে পারেন, গরুই ছিল তার জীবনের ধারণের একমাত্র মাধ্যম। আচ্ছা, পরের অংশটা দেখি। ড্যাশ হিজ ওয়াইফ রামা জয়েন্ট হিম, সুন দিতে পারেন, সুন বা লেটার, সুন বা লেটার, হিজ ওয়াইফ রামা, তার ওয়াইফের নাম ছিল রামা, জয়েন্ট হিম। ড্যাশ বোথ অফ দেম স্টার্টেড সার্চিং দ্য কাউ, তারপরে তারা কী করলো, তারা গরুটা খোঁজা শুরু করলো, অ্যান্ড দিতে পারেন, অ্যান্ড বোথ অফ দেম স্টার্টেড সার্চিং দ্য কাউ, তারা গরুটা খোঁজা শুরু করলো। দে রান হিয়ার অ্যান্ড দেয়ার, তারা এখানে গেল। অ্যান্ড দে বিকাম ম্যাড উইথ গ্রিফ, তারা দুঃখে শোকে পাগলের মতো হয়ে গেল, অ্যান্ড দিতে পারেন। ড্যাশ দে গট দেয়ার অনলি মিনস অফ লিভলিহুড হ্যাড বিন স্টোলেন, আনফর্চুনেটলি দে গট দেয়ার অনলি মিনস অফ লাইভলিহুড হ্যাড বিন স্টোলেন, তারা বুঝতে পারলো দুর্ভাগ্যজনকভাবে যে তাদের একমাত্র জীবন ধারণের যে বস্তুটি সেটি চুরি হয়ে গেছে, ওই যে যখন গরুটা চিৎকার করতেছিল তখন আসলে গরুটাকে চুরি করে নিয়ে গেছে। ড্যাশ, আমি কুমার শুনে প্রথমে মনে করছিলাম কোনো রাজপুত্রের কাহিনী, এখন দেখতেছি যে এটা খুব গরিব একটা লোক এবং তার একটা মাত্রই গরু ছিল, এখন আমার খুবই কষ্ট লাগতেছে। ড্যাশ দে রিটার্ন হোম উইথ আ ব্রোকেন হার্ট, তাহলে কি দিব, ফাইনালি দে রিটার্ন হোম উইথ আ ব্রোকেন হার্ট। এটা পরে আমার মনের অবস্থা কিন্তু এরকম যে হাসি খুশি দেখতেছেন, সেরকম হাসি খুশি না। তারপর আপনাদের যদি সবগুলো হয়, পরীক্ষায় মার্ক পাইলে এরকম করতে পারেন। তো আজকের ক্লাসটা এখানেই শেষ হচ্ছে। আমি চেষ্টা করতেছি যত সম্ভব খুবই ইজি ওয়েতে আপনাদেরকে হচ্ছে কানেক্টরস বোঝানোর। কানেক্টরস নিয়ে আপনারা অনেক রিকোয়েস্ট করছেন, সো আমার এখন যে চেপে গেছে যে কত কানেক্টরস পড়ানো চাই না, সব পড়াই দেবো আপনাদেরকে। বাট আপনাদের কিন্তু ফরজ কাম কি, ফরজ কাম হচ্ছে এগুলো সবগুলো ফ্রেন্ডদের সাথে শেয়ার করা আর মেনশন করা, তাহলে ভাইয়া প্রচুর পরিমাণে ক্লাস দিবে। আচ্ছা, আজকে তাহলে এখানে শেষ করছি, দ্রুত দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।